নমস্কার, সংসিতার খোঁজে চ্যানেলটিতে আপনাদের সুস্বাগতম। যারা আমার মতন ঘুরে বেড়াতে ভালোবাসে তাদের জন্য খুব ইউজফুল আজকের এই ভিডিওটি। আজকে কিন্তু আমি নিয়ে এসি শিলিগুড়ির কাছে এমন একটি জায়গাতে যেখানে খুব কম খরচে এক বেলার জন্য বা একদিনের জন্য ঘুরে যেতে পারেন। এটি হলো ফাপড়ি। সাহু নদীর এই বীজের কাছেই রয়েছে একটি সুন্দর জঙ্গল অঞ্চল, যার নাম ফাপড়ি। যারা জঙ্গলে ঘুরতে ভালোবাসেন তারা কিন্তু একটু জঙ্গলটাকে এনজয় করার জন্য, সবুজকে এনজয় করার জন্য চলে আসতে পারে সাহু নদীর ব্রিজের কাছে এই খোলাচাঁদ ফাপড়ি নামক জায়গাটিতে। জায়গাটি বৃষ্টিতে যেন আরও সুন্দর হয়ে উঠেছে। শীতকালে এই জায়গাটির সৌন্দর্য একরকম, আবার বর্ষাকালে এই জায়গাটির সৌন্দর্য আরও যেন সুন্দর হয়ে ওঠে। তাই মাঝে মাঝে বর্ষাকালে আমি এখানে চলে আসি। শিলিগুড়ি খুব কাছে বলে আমি মাঝে মাঝে এখানে চলে আসি মনটাকে একটু সতেজ করতে, একটু বুক ভরা নিঃশ্বাস নেওয়ার জন্য, অক্সিজেন পাওয়ার জন্য, আর জীবনের পথে চলার জন্য এরকম মাঝে মাঝে ছোট ছোট ব্রেক কিন্তু ভালোই লাগে নিতে, তাই না? দেখুন বৃষ্টিতে ভিজে কেমন সুন্দর, আরও সবুজ, আরও সতেজ হয়ে উঠেছে না গাছগুলি। ওই দূরে দেখা যাচ্ছে একটি শিব মন্দির। অট্টালিকায় বসানো শিব মন্দির থেকে আমার কিন্তু এরকম শিব মন্দিরে আসতে ভীষণ ভালো লাগে, ভীষণ আকর্ষণ করে আমার কাছে এরকম শিব মন্দিরগুলি। চটপট প্রণাম সেরে একটু হেঁটে হেঁটে এনজয় করতে বেরিয়ে পড়লাম ফাপড়ির জঙ্গলটিতে। দেখুন চারিদিকে কেমন সবুজ হয়ে উঠেছে। বৃষ্টি ভেজা এই অঞ্চলটিতে আমার যেন বরাবরই একটা চরম আকর্ষণ কাজ করে। শীতকালে যেমন এখানে পাতা ঝরার সৌন্দর্যটি উপভোগ করা যায়, আবার বর্ষাকালে যেন আরও সবুজ, আরও চির নতুন এই পাতাগুলোর কাছে এসে নিজেকেও নতুন নতুন বলে মনে হতে থাকে। চারিদিকে সবুজ সতেজ একটি শীতল ঠান্ডা অনুভূতি এখানে আসলে আপনাদের ঘিরে ধরবে। ওই দূরে দেখা যাচ্ছে সাহু নদীর ব্রিজটি, অপূর্ব সুন্দর নৈসর্গিক দৃশ্য যেন চোখটাকেও সবুজ সতেজ করে তুলছে। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য ফাপড়ির ভিউ পয়েন্টের দিকে। আগে এখানে গাড়ি ঘোড়া চলতো না বললেই চলে, কিন্তু এখন কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছি বেশ কিছু যানবাহন এখানে ভালোই চলছে। চলে এসেছি ফাপড়ির ভিউ পয়েন্টে। এখানে সবথেকে যেটি আকর্ষণ সেটি হলো এখানকার একটি কাঠের ব্রিজ। এই যে এইটি অনেক আগে এটি খুব ব্যবহার হলো, আজ কিন্তু শুধু স্মৃতি বহন করার জন্যই এটি এখানে দাঁড়িয়ে আছে। তবে এটির উপস্থিতি এই জায়গাটির সৌন্দর্য কিন্তু আরও বাড়িয়ে দেয়। সাহু নদীর একটি বৈশিষ্ট্য রয়েছে, এই নদীটিকে দেখলে মনে হবে যেন বেশি একটা জল নেই, কিন্তু এখানে সাঁতার কাটা কিন্তু বড় বিপজ্জনক। যারা স্নান করতে নামেন তাদের অতীব ভালো সাঁতার জানতে হবে, না হলে পরে এই জায়গাটির সম্পর্কে জ্ঞান থাকতে হবে। হঠাৎ করেই এই জলের লেভেল অনেক বেশি বেড়ে যায়, তাই খুব সাবধানে এখানে স্নান করতে নামতে হয়। আজ যেখানে কলকল করে বয়ে যাচ্ছে নদী, সেখানে কিন্তু শীতকালে জল থাকে না বললেই চলে। এটি কিন্তু বৃষ্টিমুখর একটি নদী। এখানে রয়েছে ব্রেকফাস্ট করার মতন কয়েকটি দোকান। আপনারা যারা শিলিগুড়ি আসেন কেবলমাত্র কার্শিয়াং বা দার্জিলিং যাওয়ার জন্য, তারা কিন্তু একটা সকালবেলা এখানে কাটিয়ে যেতেই পারেন, কারণ এখানে রয়েছে ব্রেকফাস্টের অনেক আইটেম। আমি নিয়ে নিয়েছি আমার ফেভারিট ডিম ঘুগনি আর চা। সকালবেলায় চা খেয়ে বেরোয়নি বলে এই বৃষ্টি ভেজা সকালে জঙ্গলে দাঁড়িয়ে চাটিকে কিন্তু ভালোই উপভোগ করলো। চাটা খেতে খেতে আপনাদের বলে দিই, এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। পরোটা, বাটার টোস্ট, ডিম টোস্ট, যা আপনারা খেতে চাইবেন সবই কিন্তু এখানে মোটামুটি পাওয়া যায়, ব্রেকফাস্টের মতো সব কিছু। এবার আর কি, ফিরে যাবার পালা। যারা আপনারা একদিনের জন্য বা একবেলার জন্য শিলিগুড়িতে থাকতে বাধ্য হচ্ছেন, হয়তো
ট্রেন আছে বলে বা সময় পেয়ে যাচ্ছেন, তারা কিন্তু একবেলার জন্য এই জায়গাটা ঘুরে যেতেই পারেন। যারা আমরা শিলিগুড়িতে থাকি তারা তো প্রায়ই আসি। যারা আপনারা বাইরে থেকে আসেন, কলকাতা থেকে বা আরও বাইরে থেকে কেবলমাত্র দার্জিলিং, কার্সিয়াং, সিকিম যাওয়ার জন্য, তারা কিন্তু এখানে একটিবার এসে দেখতে পারেন। যারা জঙ্গলে ঘুরতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু বলে রাখছি, এই জঙ্গলটা আপনাদের বেশ ভালো লাগবে। জঙ্গলি জানোয়ার এখানে তেমন নেই, তবে রাতের দিকে হাতি বেরোয়। দিনের বেলাতে কেবল কাঠবেড়ালি আর বাঁদর দেখেই আপনাদের চোখ সার্থক করতে হবে। বানরগুলো কিন্তু এমন মানুষকে চেনে, তারা কিন্তু আপনাদের হাত থেকে এসে বিস্কুট নিয়ে নেবে, কাজেই একটু সাবধান। ব্যাস, আর কি, এবার বাড়ি ফেরার পালা। ব্যাস, এবার আপনাদেরকে আবার আমি নিয়ে যাব অন্য কোনো জায়গায়, শিলিগুড়ির খুব কাছে, খুব কম বাজেটে, খুব অল্প সময়ের জন্য ঘুরে আসার মতন জায়গার খোঁজ নিয়ে। আজকে তাহলে টাটা।